আমি যত ভাবি ভুলে যাব তবু মনে জাগে কেন জানি না যে আমার এতই ভালো লাগে আমি দেখছি বুঝিয়ে বলবে দিদি বলছো হ্যাঁ তোমায় বলছি বলো কি হয়েছে একটা কথা বলো বলো তোমার দানে পড়ে গেছে আরে আমার কি দানে পড়েছে বলবে তো কি হয়েছে বলো এই বেহুলা কি বলছি জানো বেহুলা কি বলেছে তোমাকে না মন প্রাণ দিয়ে ভালোবাসি বেহুলা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে হ্যাঁ আচ্ছা উত্তমাদি তুমি কি আমায় ভালোবাসো না আমি ভালোবাসি তাই বলছি তুমি বেহুলা আমার সঙ্গে বেহুলা বাড়িতে যাবে শোনো তুমি তো আমায় ভালোবাসো না ভালোবাসি না তাহলে তুমি কেন বলতে এসছো আরে ওর হয়ে বলতে এলাম যে ভালোবাসে তাকে পাঠিয়ে দাও তুমি ফিরে যাও কি এমন ভাবে দেখছো যে ভালোবাসে তাকে পাঠিয়ে দাও ও মা এ কি রে এ কি আ যার জন্য করছিস সে বলা আমি চোর আমার কি বয়া গেছে ও দিদি যাবে বলেছো গো তোকে যেতে বলেছে আমাকে যেতে বলেছে হ্যাঁ তুই যা তাহলে আমি যাচ্ছি দিদি যাও গিয়ে দেখো কেন জানি না যে আমার এতই বলছে এই যে বিদেশি না গো আমাকে বলছো হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি বলো কি হয়েছে ওই যে তুমি না আমার সঙ্গে আমাদের রাজ্যে চলো আরে তোমার সঙ্গে তোমাদের রাজ্যে কেন যাব গো আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি গো সত্যি বলছো সত্যি বলছি শোনো বন্ধু ভালো লাগা আর ভালোবাসা দুটো একই নয় একটু আগে বলছিলে না তোমরা কুলের সতী তোমাদের ছুলে যার যাবে কেমন কুলের সতী বাজারে আসিতে না আসিতে হচ্ছে না অপরিচিত পুরুষকে দেখেই ভালোবেসে ফেলেছো আমি তো তোমাকে ভালোবাসি না তোমার সঙ্গে তোমাদের রাজ্যে যাব না এই মুহূর্তে আমার সম্মুখ থেকে তুমি দূর হয়ে যাও আমি জানি জানি কি জানো আরে জানি গো দিদি গো ও দিদি পরে পুরুষের মোহন দরকার নেই ও নিজেকে নিজে কি ভাবে বলতো দেখে
প্রয়োজন কি চল ও চেয়ে একটা ভালো ছেলে আমি তোকে দিয়ে দেব না ওকে এই জায়গা ভালোবেসে আমি ওকেই বিয়ে করব ওকেই চল হ্যাঁ তবে শুন একটা কথা বলি আমি ওকে ধরে না বেঁধে আর টানতে টানতে নিয়ে চলে যাব লাগবে না তোর আরে হালকা করে বাদ আচ্ছা ঠিক আছে তাহলে চলো তাহলে যাবো আমি বলো তুই কিছু বলবি না কিছু বলবো না চলো তাই তো মায়ের সঙ্গে আমি কথা দিয়েছি এক সপ্তাহ পূর্ণ হয়ে গেলে আজ আমি মায়ের কোলে ফিরে যাব আজ এক সপ্তাহ পূর্ণ হয়ে গেছে এই মুহূর্তে আমি মায়ের কাছে দাঁড়াও এই একি তোমরা আমার পথ বন্ধ করে দাঁড়িয়ে আছো কেন তোমাকে এই দেখো তোমাকে বেঁধে না টানতে টানতে নিয়ে যাব শুনো একটা কথা বলি মন না দিলে মন পাওয়া যায় না আর বেঁধে নিয়ে গেলে ভালোবাসা আদায় করা যায় না ওদিকে দেখো না তাহলে যাবে না যাব না এই একটা কথা বলি ভালো করে শুনে রাখো বলো পুলিশ কখন লেগে যায় বলো তো দেখি কখন লেগে যায় যখন আসামিকে দৌড়ে দৌড়ে না ধরতে পারে আর তারপর যখন ধরতে পারলো না ধরতে পারলে কেমন মার মারে বলো তো দেখি ঠিক আছে আমাকে মারতে হবে না দড়ি দিয়ে বাঁধতে হবে না তোমাদের সঙ্গে আমি তোমাদের রাজত্বে যাব তাহলে চলো চড়াও বন্ধু যাওয়ার আগে একটা কথা বলি তোমাকে একটা নতুন জিনিস আমি দেখাবো কি গো তোমরা কখনো কোকিল দেখেছো না আমি তো কোকিল দেখিনি কোকিল দেখোনি তো না আমার কাছে সরে এসো ওই গাছের ডালের দিকে তাকিয়ে দেখো ওই দেখো একটি ডালে দুটি কোকিল বসে কেমন হু হু রবে ডাকছে তাকিয়ে দেখো ওদিকে দেখবে আসো তাকিয়ে দেখো বন্ধু তাকিয়ে দেখো কত সুন্দর সুন্দর তোমরা কোকিল বসে আছে দেখো ওদিকে আরে কোকিলটা দেখতে পেয়েছো তো ওদিকে শ্রীনগর তুমি তো কোকিল না খেলে আমি তোমাকে একটা টিয়া পাখি দেখাবো ওই দেখো টিয়া পাখি ওই বিদেশি নাগর বিদেশি নাগর ওই বিদেশি নাগর এবার পাগল হয়ে যাবে দিদি সেই প্রথমে যেদিন পাঠশালাতে দেখেছিলাম না দিদি আমার এই মন প্রাণ জুড়ে শুধু ওকেই ভালোবেসেছি ও ভালোবেসে আমার সাথে এমন করে ছলনা করতে পারে না দিদি কেন আমাকে এমন করে ব্যথা দিয়ে চলে গেল তুমি বলতে পারো দিদি ওকে একবারের জন্য তুমি ধরে এনে দাও দিদি ওকে ছাড়া আমি বাঁচব না দিদি ওকে ছাড়া আমি বাঁচব না ওরে আমার জীবন ও বন্ধু তুমি শুধু Thank you.
আমি বিদেশি নাগরিক ছাড়া আমি বাঁচব না দিদি, আমি এক্ষুনি বিষ খাব না। বেহুলা, আমি বুঝতে পেরেছি তোর মনের ব্যথাটুকু, আমি বুঝতে পেরেছি দিদি, তুই ওকে ছাড়া বাঁচতে পারবি না। না দিদি। তাহলে শোন, ও যতই দূরে যাক আমি ঠিক ধরে আমি তোর কাছে নিয়ে আসবো। সত্যি বলছিস তুমি? হ্যাঁ রে। তাহলে যাও না দিদি। তাহলে একটা কথা বলি শোন, কেউ ডাকলে কোথাও যাবে না, আমি যাবো আর আসবো। তাড়াতাড়ি এসো দিদি। বন্ধু, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না, তা দিদি গিয়েছে দেখে দিদি আমার কাছে ধরে তোমায় নিয়ে আসছে কিনা। কালো মাথা যা, ভালো করো না তা। ওরে ভালোর জন্য আমি কতটা পরিশ্রম করলাম, এখন বলছো তুমি আবার চলে যাও। এই চলে যাবো তার মানে? তুমি এই পাঁপড় দোকানে গিয়ে পাঁপড় খাও, যাও। টাকাটা কে দেবে? আমি দেব। ঠিক তো? তাহলে শোন, আমি গিয়ে দোকানে অপেক্ষা করছি আর তুই তাড়াতাড়ি আসবি। চলে যাবে না কিন্তু? না না না, তোকে নিয়েই তো আমি যাবো, তাড়াতাড়ি আসবি। বন্ধু, এতক্ষণ মনে হাসিছিল কত ঘাঁচি কত গান, ক্ষণেকের লাগি আমার উপর হয়েছে কি তোমার অভিমান। বিশ্বাস করো বন্ধু, পাঠশালে প্রথমে যেদিন দেখেছি মন প্রাণ দিয়ে তোমাকে আমি ভালোবেসেছি গো, শুধু তোমাকে পাওয়ার জন্য নবগ্রামে নির্মাণ করেছি নয়া বাজার। ক্ষণেকের লাগি আমি তোমাকে পরীক্ষা করছিলাম যে তুমি আমায় কতটা ভালোবাসো। সত্যি বলছো বন্ধু? আজ ভালোবাসার পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো গো। তাই নাকি? বন্ধু, আমিও সেদিন যেদিন পাঠশালাতে দেখেছিলাম না, আমার এই মন প্রাণ জুড়ে শুধু তোমাকেই ভালোবেসেছি। তবে কেন বোঝো না গো, এই নয়া বাজারে আমি তোমার মনে কোনো দুঃখ দিতে আসিনি তো। কি বলছো তুমি? আমি যে চিরদিনের সাথী হতে এসেছি গো। সত্যি? তাই এই বাজারে মাঝে তোমাকে পেয়ে আমায় কি মনে হয় জানো? তোমার কি মনে হয়? আমি আসিনি তোমার কোনো বন্ধু দুঃখ দিতে। এসেছি তোমার চির সাথী হতে। সত্যি বলছি বন্ধু, চিরদিনের জীবন সঙ্গিনী করে নিতে এসেছি আমি, আসিনি তোমার কোন দুঃখ দিতে। আমি আসিনি তোমার কোন দুঃখ দিতে, এসেছি তোমার চির সাথী হতে। এসেছি তোমার চির সাথী হতে। স্বপ্নের রানী তুমি কাজল নয়ন হরিণী, মনের মনি কোটা তুমি যে নয়নের মনি।
ছেলে ও রানী তুমি কাজল নয়ন হরিণী মনে রমণী জীবনে মরণে আমি চাই গো পেতে বন্ধু এসেছি তোমার চির সাথী হতে এসেছি তোমার চির সাথী হতে কুয়াশা তুমি ছোট ফোটা গোলাপ প্রভাতে প্রতিমা তুমি ফোটাল প্রেমের ভোরে কুয়াশা তুমি ছোট ফোটা গোলাপ প্রভাতে প্রতিমা তুমি ফোটাল প্রেমের মুকুট জীবনে মরণে তোমার জন্মে মরণে তোমার চাই গো পেতে এসেছি তোমার চির সাথে এসেছি তোমার চির সাথে আসিনি তোমার কোন দুঃখ দিতে আমি আসিনি তোমার কোন দুঃখ দিতে এসেছি তোমার চির সাথে এসেছি তোমার চির সাথে এসেছি তোমার চির নমস্কার উপস্থিত দর্শকবৃন্দ।